কিপ্যাড ফোনের মাইক্রোফোন আসলে অনেক রকম পাওয়া যায় মার্কেটে, যেটা হচ্ছে এখানে 2 রকম মাইক্রোফোন আছে। এটা আমি খুলে দেখাচ্ছি আপনাদের, কোনটা অরিজিনাল। এটা 2 রকম মাইক্রোফোন আছে ভিতরে, প্রায় অর্ধেক দামের ডিফারেন্স। অ্যান্ড এটা হচ্ছে খুব কাছ থেকে দেখায় আপনাদের অরিজিনালটা। আপনারা দেখতে পাচ্ছেন লাল কালো যে তার 2টা আছে, এইগুলার পিছনে হচ্ছে পেস্টিং করা নাই ইউভি গ্লু দিয়ে, তো এটাতে পেস্টিং করা আছে।